এখনো বৃষ্টি হলে ফিরে যাই শৈশবে। খেলার সাথীরা কেমন আছিস তোরা? ডলি, মাসু, পাশের পাশের আঙুরি, জেসমিন, তোরাই তো ছিলি আমার বাগানের প্রাণভ্রমরা। আমার বাগানের প্রতিটা পাতাবাহারের খবর নিতিস। ভোরের শিশির ভেজা শিউলি ফুলের মালাটা আমার জন্যই গেঁথে আনতিস। তোদের গাছের সবচেয়ে মিষ্টি পেয়ারা, আম, তেঁতুল আর বড়ই আচার বরাদ্দ থাকতো আমার জন্যে। তোদের এই অকৃত্রিম ভালোবাসা আমার মেয়েবেলাটাকে কানায় কানায় করেছে পূর্ণ। অসীম কৃতজ্ঞতা তোদের প্রতি। ছোটপা ছোটপা করে তোরা সবাই তোদের মনের মণিকোঠায় স্থান দিয়েছিলি আমায়। আমি কিছুই করতে পারিনি তোদের জন্য। চোখের লোনা জল ঝরে অবিরত। মাপ করিস প্রিয়জনেরা আমার। এখন এই বড়বেলায় খুব মনে পড়ে তোদের। শুনেছি ডলি অনেক আগেই পাড়ি জমিয়েছে বড়পারে। মাসু আর আঙ্গুরি সুখেই আছে যার যার সংসারে। ওই দিন শুনলাম জেসমিনও আর দুনিয়াতে নেই। আপন বোনের বিশ্বাসঘাতকতায় স্বামী আর বোনের হাতেই নির্মমতার শিকার হতে হয়েছে। 5 বছরের এক সন্তান রেখে চলে গেছে অচিনপুরের অন্ধকার ভুবনে। 7 মাসের অন্তঃসত্ত্বা ছিল জেসমিন। বন্ধুলা ভাইয়ের অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় বটি দিয়ে এক কূপের ধর থেকে মাথা আলাদা করে দেওয়া হয় জেসমিনের। ওকে বস্তাবন্দি করে নদীতে নৌকো দিয়ে চাপা দেওয়া হয়। 3 দিন পর, 3 দিন পর ওর গলিত বিবস্ব মাতাবিহীন লাশ ভেসে ওঠে নদীতে। কি করে সহদরা একজনের রক্ত দিয়ে আরেকজন হোলি খেলে, গোসল করে। সাজানো বাগানটা দুমড়িয়ে মুচড়িয়ে বানিয়ে ফেলল অজগরের অভয়ারণ্য। কোনো বিচার হয়নি জেসমিনের। কারণটা খুব সহজ। ওর বাবা চায় না এক মেয়েকে হারিয়ে আর এক মেয়ের ফাঁসি হোক। 2 খুনি একসাথে সংসার করছে, কি নির্লজ্জভাবে, বেহায়ের মতো অবলীলায়। জেসমিনের কথা খুব মনে পড়ে। তুই এত ভালো একটা মানুষ ছিলি রে, অথচ কত অভিমান করে চলে যেতে হলো তোকে। বুকের ভেতর অবিশ্বাস, সহদরার জন্য হয়তো প্রচণ্ড ঘৃণা। মৃত্যুর সময় কান্নার বদলে ঝরেছিল কি রক্তের অগ্নিবৃষ্টি। এভাবে তোকে চলে যেতে হবে এই মাটির পৃথিবী ছেড়ে। কেউ না জানো, আমি তো জানি কত স্বপ্ন ছিল তোর সংসারকে ঘিরে। এখনো যখন শহরে বৃষ্টি নামে কেমন যেন মাতাল মাতাল লাগে। আবাসিক শহরে এই আবাসিক পাখি মনে হয় নিজেকে।